হাওড়ায় চলে এসছে বুলডোজার বাবা। ইল্লিগালের ঘর ভাঙা হবে 44 নম্বর রোড। 44 নম্বর ওয়ার্ড, বিল্ডিংটার কোনো ইয়ে ছিল না, তালপুকুর কালী রাস্তার ধারে মন্দিরের সামনের বিল্ডিংটা, ওই ঘটনা। জন্য ভেঙে দিচ্ছে। কত বিল্ডিং ওরা ভেঙে দিচ্ছে। এই গাড়ি আছে কার? তার গাড়িটা আছে, গাড়িটা কার? হাওড়ায় বুলডোজার বাবা চলে এসেছে ইল্লিগাল কনস্ট্রাকশনগুলো ভাঙার জন্য। 44 নম্বর ওয়ার্ড, তালপুকুর কালী মন্দিরের সামনের ঘটনা। হাওড়ায় চলে এসেছে। শেয়ার করে